2020 সালে নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার রাজগঞ্জ বাজার থেকে বাংলা বাজার পর্যন্ত সড়ক সংস্কারের কাজ শুরু করে মেসার্স ইউসুফ আল মামুন লিমিটেড নামের ঠিকাদারি প্রতিষ্ঠান। প্রায় 9 কোটি টাকা বরাদ্দের কাজটি শেষ করার কথা 2022 সালে। তবে 2 দফা সময় বাড়ানোর পরও তা শেষ হয়নি। সড়ক সংস্কারের দীর্ঘসূত্রতায় জনদুর্ভোগ চরমে। এর এক পাশের কাজ শেষ করে অন্য পাশ না করায় বন্ধ হয়ে গেছে। ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়াল। সেরা পণ্যের সেরা অফার। ভারী যানবাহন চলাচল, এছাড়া বর্ষাকালে পানি উঠে বেশি দুর্ভোগে পড়ে শিক্ষার্থী, নারী ও বয়োবৃদ্ধরা। এখানে 1000 মাল নিয়ে যাতায়াত করার দরকার, এখানে আমরা 500 মাল নিই, কিন্তু আমাদের অনেক লোকসান হয়। এখানে চলাফেরা করা যায় না, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, আমাদের যাতায়াত করতে অনেক সমস্যা হয়, ভীষণ কষ্ট হয়, বাচ্চা কাচ্চা নিয়ে কষ্ট হয়, ডেলিভারি রোগীও যেতে অনেক কষ্ট হচ্ছে এই রাস্তাগুলোয়। এই 5 বছরের রাস্তাটার কাটি সিঁড়ি যে অবস্থা করছে, এই 10 বছর যা কষ্ট পাইছি, এই 5 বছর আর বেশি কষ্ট পাইছি আমরা। সংশ্লিষ্ট ঠিকাদার সড়কটির গাইড ওয়াল, ব্রিজ ও আরসিসির মতো লাভজনক অংশের কাজ করে টাকা তুলে নিয়েছে। এজন্য এলজিইডির উদাসীনতাকে দুষছেন স্থানীয়রা। কন্ট্রাক্টর সাহেব যে লাভজনক পার্টগুলো করি উনি চলে গেছে, রাস্তার মূল কাজটা করতেছে না এবং মূল কাজে হাতে দিচ্ছে না। কন্ট্রাক্টর আমরা জানি না তার পিছনে কার বড় হাত আছে। নিশ্চয়ই ইঞ্জিনিয়ার সাহেবরা বা কর্তৃপক্ষ বলে যে আমরা অসহায়, আমরা ঠিকাদারকে এই ব্যাপারে কিছুই করতে পারতেছি না। তাহলে ঠিকাদার যদি কর্তৃপক্ষের চাইতেও বেশি শক্তিশালী হয়, সেখানে কাজ আমরা কিভাবে পাবো? ঠিকাদারের দৌরাত্মের কথা স্বীকার করে বাকি কাজ অন্য প্রকল্পের মাধ্যমে শেষ করার কথা জানালেন এই প্রকৌশলী। ইতিমধ্যে 4-5 বার তাকে রিমাইন্ডার লেটার দেওয়া হয়েছে এবং তাকে যেহেতু সে কাজ করবে বলে আশ্বাস দিছে, তারপরেও আমরা তাকে ব্যাংকে এনকেশ করার জন্য চিঠি দিছি, যাতে সে কাজটা করে আর কি, তাকে প্রেশারাইজ করা হয়েছে। আশা করা যায় যে সে কাজ যদি করে ভালো, আর না করলে আমরা ক্যান্সারের দিকে যাব ইনশাআল্লাহ, এবং নেক্সট কাজগুলি আমরা অন্য প্রজেক্টের মাধ্যমে আমরা এগুলি সমাধান করব আর কি। এই সড়ক দিয়ে প্রতিদিন 2 ইউনিয়নের লক্ষাধিক মানুষ চলাচল করে। তানজিদ ভুইয়া, মোহনা সংবাদ।